নমস্কার বন্ধুরা, স্টাডি ফর পলিটিক্যাল সায়েন্স চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তা হল পাশ্চাত্য রাজনৈতিক চিন্তাবিদ টমাস হবস। হবসের রাজনৈতিক বিভিন্ন বিষয়াদি বা তার রাজনৈতিক তত্ত্ব জানার পূর্বে তিনি যেই সময় বা যেই পরিস্থিতিতে জন্মগ্রহণ করেছিলেন সেই সম্পর্কে আমাদের জানা উচিত। টমাস হবস 1588 সালের 5ই এপ্রিল ইংল্যান্ডের মালমেসবারির একজন ধর্মযাজকের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। তিনি যেই সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময় স্পেন ইংল্যান্ডের ওপর আক্রমণ করে এবং অন্তিমে স্পেন হেরে যায়। কিন্তু সেই সময়েও ইংল্যান্ডের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়, কারণ আমরা জানি কোনো কান্ট্রিতে যদি যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই যুদ্ধের পরবর্তীকালের অবস্থা খুবই ভয়াবহ এক পরিবেশের কিন্তু সৃষ্টি হয়ে থাকে, সকলেই ভীষণ আতঙ্কে থাকে এবং সেই ভয়াবহ পরিবেশেই হবস কিন্তু জন্মগ্রহণ করেন। অর্থাৎ 9 মাসের আগেই তার মা সেই ভয়াবহ পরিবেশে আতঙ্কিত হয়ে হবসকে জন্ম দেন এবং হবস তার এই জন্মকালীন যে পরিস্থিতি বা পরিবেশ, সেই পরিবেশের ওপর তিনি একটি লাইন লিখেছিলেন। তিনি বলেছেন যে ফিয়ার অ্যান্ড আই ওয়্যার বর্ন টুইনস, অর্থাৎ ভয় এবং আমি একসঙ্গেই জন্মগ্রহণ করেছি। এবং তিনি কিন্তু জন্মকাল থেকেই তার মধ্যে সেই জীবন নিয়ে বা আত্মরক্ষা নিয়ে তার মধ্যে একটি ভয়ভীতি কাজ করত এবং এমনকি তার যে পরিবেশ, এই যে ভয়াবহ পরিবেশ, সেই পরিবেশের প্রভাবও কিন্তু তার রাজনৈতিক বা রাষ্ট্রচিন্তার মধ্যে আমরা পরিলক্ষিত করে থাকি। আরেকটি বিষয় সেটা হলো তিনি যেই সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময় ইংল্যান্ডে নবজাগরণের বিস্তারের ফলে তিনি যেই সমস্ত বিষয়ে তিনি আলোচনা করেছিলেন সেই সমস্ত বিষয়গুলি পুরোপুরি সায়েন্টিফিক ম্যানারেই কিন্তু আলোচনা করে থাকেন। হবস ছোটবেলা থেকেই এক উজ্জ্বল ছাত্র ছিলেন এবং তার কাকা তার পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন। তিনি খুব অল্প সময়ের মধ্যে অনেক কয়টি ল্যাঙ্গুয়েজকে আয়ত্ত করেছিলেন, যেমন ইংলিশ, ফ্রেঞ্চ, গ্রিক, ল্যাটিন, ইটালিয়ান ইত্যাদি। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা কমপ্লিট করে 1618 সালে এক অ্যারিস্টোক্রেটিক পরিবারের সন্তান অর্থাৎ উইলিয়াম লর্ড ক্যাভেন্ডিশকে গৃহশিক্ষকতা করেন। তাকে তিনি টিউশন পড়ান। 1640 থেকে 1660 খ্রিস্টাব্দে যখন ইংল্যান্ডে সিভিল ওয়ার চলছিল, সেই যুদ্ধটিও কিন্তু তার জীবনে ভীষণভাবে প্রভাব ফেলে। সেই সময় কিছু মানুষ চেয়েছিল পাওয়ার শুধুমাত্র রাজার হাতেই থাকুক, আবার কিছু মানুষ চেয়েছিল রাজা নয়, পার্লামেন্টের হাতে সমস্ত ক্ষমতা দেওয়া হোক। এবং হবস তিনি কিন্তু এই পার্লামেন্টের বিরুদ্ধে ছিলেন। তিনিও চেয়েছিলেন ক্রাউন রুলই চলুক। তিনি রাজার শাসনকেই কিন্তু সাপোর্ট করেছিলেন এবং ওই সময় মোনার্কি শাসনের অবসান করে দেওয়া হয়, অর্থাৎ তৎকালীন যে রাজা চার্লস I তাকে হত্যা করে সেই যে রাজার শাসনের অবসান করা হয়। এবং তিনি যেহেতু এক রাজশাহী পরিবারে গৃহশিক্ষকতা করতেন, সেহেতু তার মধ্যেও কিন্তু তার আত্মরক্ষা বা জীবনের একটি ভয় কাজ করছিল। এই জন্য এই পরিস্থিতিতে তিনি কিন্তু সেখান থেকে পালিয়ে যান ফ্রান্সে। আবার কিছুদিন পর যুদ্ধ শেষে তিনি কিন্তু ফিরে আসেন। এই সব পরিস্থিতির প্রভাবে কিন্তু তিনি ভীষণভাবে প্রভাবিত হন এবং তিনি যে পুস্তকটি রচনা করেছিলেন লিভিয়াথান, যেটি 1651 সালে প্রকাশিত হয়, এই বইটির মধ্যেও কিন্তু তিনি যে যে সমস্ত কিছু বিষয়ে আলোচনা করেছিলেন তার কিন্তু আমরা প্রভাব দেখতে পাই। লিভিয়াথান বইটিতে তিনি লস অফ নেচার, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি এবং অ্যাবসোলুট সোভারিয়ান সম্পর্কে আলোচনা করেন। অর্থাৎ এই বইটিতে তিনি রাষ্ট্রের প্রয়োজনীয়তা, আইনের প্রয়োজনীয়তা, সার্বভৌমিকতার প্রয়োজনীয়তাকে তুলে ধরেন। এরপর আমরা হবস হিউম্যান নেচারের উপরে যা বলেছেন সে বিষয়ে আলোচনা করব। হবসের মতে হিউম্যান নেচার ছিল এক ধরনের পাশবিক প্রকৃতি। তিনি মানুষকে বলেছেন মানুষ স্বার্থপর, বিচ্ছিন্ন এবং অহংকারী প্রকৃতির। সেই সময় মানুষ ছিল খুবই লোভী, খুবই নির্দয় এবং ক্ষমতাপ্রেমী, যে যাকে পারত মেরে ফেলত এবং যে যখন তখন যে কারো সম্পত্তি কিন্তু লুটপাট করে বেড়াত। এবং প্রত্যেকেই ছিল প্রত্যেকের শত্রু
এবং মানুষ কিন্তু মৃত্যু পর্যন্ত তার এই ক্ষমতাপ্রেমী মনোভাবের জন্য ক্ষমতার সন্ধানে ধাবিত হতে থাকে। তিনি মানুষের এই যে স্বভাবের প্রকৃতিকে বোঝানোর জন্য তিনি একটি বৈজ্ঞানিক ভিত্তির সহায়তা নেন। তিনি বলেছেন যে এই যে হিউম্যান বিইংস আর ম্যাটার ইন মোশন, অর্থাৎ পৃথিবী যেমন কতগুলি বস্তুর সমন্বয়ে গঠিত, তেমনি হিউম্যান বিইংসকে বুঝতে হলে আমাদের হিউম্যান ব্রেনকে বুঝতে হবে। তিনি বলেছেন পৃথিবী যেমন কিছু অণুপরমাণু সমন্বয়ে গঠিত, তেমনি হিউম্যান ব্রেনেরও কিছু পার্টিকেলসের সমন্বয়ে গঠিত, এবং এই সমস্ত পার্টিকেলস কিন্তু ক্রমাগত পরিচালিত হতে থাকে এবং এই ক্রিয়া প্রতিক্রিয়া মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। তার মতে এই পরিচালন প্রক্রিয়া দুভাবে হয়ে থাকে। তিনি বলেছেন মানুষ সবসময় খুশির দিকে ধাবিত হয়, অর্থাৎ যেই বিষয় থেকে সে আনন্দ পায় মানুষ কিন্তু সেই সমস্ত কাজই করতে থাকে এবং সেটিকে পাওয়ার জন্যই সে ক্রমাগত লড়াই করতে থাকে। এবং অপরদিকে যে বিষয় থেকে মানুষ দুঃখ অনুভব করে সেখান থেকে কিন্তু সে দূরে থাকে। অর্থাৎ মানুষ এক্ষেত্রে ক্ষমতাপ্রেমী হওয়ায় সেই ক্ষমতা পেয়ে মানুষ যখন খুশি হয়, এই যে মনোভাব তাদের মধ্যে ক্রমাগত সংঘর্ষের দিকে নিয়ে যায়। কারণ সে একজন ব্যক্তিকে হত্যা করে তার সমস্ত সম্পত্তি লুট করে সে যেই খুশি হয় বা যে আনন্দটিকে অনুভব করে, পরবর্তীকালে সে সেই আনন্দ বা সেই ক্ষমতার মধ্যে কিন্তু সে সীমাবদ্ধ থাকে না। সে আবার আরও এক ব্যক্তিকে হত্যা করে তার সমস্ত সম্পত্তি লুট করে আরও বেশি ক্ষমতাবান হওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে আমরা কি দেখি? এক্ষেত্রে আমরা দেখতে পাই যে মানুষ কিন্তু এই আনন্দ বা সুখের সন্ধানে ধাবিত হওয়ায় মানুষের যে প্রকৃতি, মানুষের নেচার ক্রমাগতই হিংস্র থেকে হিংস্রতর হয়ে ওঠে। অর্থাৎ মানুষ বুঝতে পারে যে ক্ষমতাই হলো একমাত্র মাধ্যম যেটার মাধ্যমে সে যা ইচ্ছা হাসিল করতে পারবে। এরপর আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো স্টেট অফ নেচার। হবস স্টেট অফ নেচার সম্পর্কে যা বলেছেন তা হলো, তিনি বলেছেন মানুষ প্রাকৃতিক রাজ্যে বসবাস করে, অর্থাৎ সেই প্রাকৃতিক অবস্থায় মানুষের মধ্যে রাষ্ট্র ও সরকার এই বিষয়ে কোনো ধারণা ছিল না এবং তাদের মধ্যে কোনো রাজনৈতিক চেতনাবোধও ছিল না। সেই প্রাকৃতিক অবস্থায় মানুষ শুধুমাত্র প্রাকৃতিক আইনের দ্বারা নিজেদের নিয়ন্ত্রিত করত। প্রাকৃতিক আইন বলতে কি বোঝে? প্রাকৃতিক আইন বলতে এখানে মানুষের মধ্যে অবাধ স্বাধীনতা ছিল, অর্থাৎ অবাধ স্বাধীনতা থাকায় মানুষের যখন যা ইচ্ছে তাই করে বেড়াত। কোনো ব্যক্তি সম্পত্তি লুট করতে এবং এমনকি কাউকে মেরে ফেলতেও কিন্তু তাদের মধ্যে কোনো রকম দ্বিধাবোধ কাজ করত না। অর্থাৎ সেখানে কোনো রকম রাষ্ট্র নেই এবং রাষ্ট্রসৃষ্ট কোনো আইন নেই, যার ফলে কি তাদের মধ্যে কোনো রকম ভয়ভীতি কাজ করত না, যার ফলে সে যখন তখন যে কেউকে মেরে ফেললেও তাদের কোনো কিছু যায় আসে না, কারণ তাকে শাস্তি দেবে কে? এবং যে ব্যক্তি অপর ব্যক্তিকে ক্ষতি করায় সে অপর ব্যক্তি বা কমপ্লেন কোথায় করবে এমন কোনো ব্যবস্থা ছিল না। তো সেখানে আমরা দেখতে পাই যে এই যে স্টেট অফ নেচার, সেই স্টেট অফ নেচারে কিন্তু যুদ্ধ বিবাদ ক্রমাগতই চলতে থাকে এবং এজন্য হবস তিনি বলেছিলেন যে দিস স্টেজ ওয়াজ সলিটারি, পুওর, ন্যাস্টি অ্যান্ড শর্ট। অর্থাৎ এই যে স্টেট অফ নেচার, যেখানে মানুষ কিন্তু সে ক্ষমতা ভোগের আশায় বা ক্ষমতাপ্রেমী হওয়ায় মানুষ সব সময় একে অপরের ক্ষতি করে চলত এবং যার মাধ্যমে তাদের মধ্যে মারামারি, লুটপাট এগুলো ক্রমাগতই চলত। অর্থাৎ এই যে দার্শনিক হবস, তার চিন্তাধারায় আমরা যেটা দেখতে পাই সেটা হলো তিনি যেই সময়ে জন্মগ্রহণ করেছিলেন সেই সময়কার যে পরিস্থিতি ছিল, সেই সময় যে যুদ্ধ পরিস্থিতি ছিল, সেখানে জীবনের বা আত্মরক্ষার যে একটি সংশয়, কিন্তু তার যে থিওরি, সেই সমস্ত থিওরিতে কিন্তু আমরা সেগুলির প্রভাব কিন্তু লক্ষ্য করে থাকি। এরপর আমরা হবসের সবচেয়ে গুরুত্বপূর্ণ থিওরি, সেটা হলো সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি সম্পর্কে আলোচনা করব, যেখানে তিনি বলেছেন যে
এই যে সোশ্যাল কন্ট্রাক্ট, এই সামাজিক চুক্তির প্রয়োজনীয়তা কেন হলো? কারণ এর আগে আমরা দেখলাম স্টেট অফ নেচার, সেই স্টেট অফ নেচারে দেখলাম যে মানুষের যে নেচার, সেই নেচারটি ছিল হিংস্র প্রকৃতির। সেখানে তাদের মধ্যে কোনো ভয়ভীতি ছিল না, এবং সেখানে কোনো রাষ্ট্র নেই এবং রাষ্ট্রসৃষ্ট আইন না থাকায় মানুষের যা ইচ্ছে তাই সে করে বেড়াতো। যার ফলে কি হয়, তাদের মধ্যে কোনো ভয়ভীতি কাজ না করায় তারা কিন্তু প্রতিটি মানুষই কিন্তু তাদের জীবন নিয়ে কিন্তু ভয় পেত। কারণ যখন তখন যে কেউ এসে তাদের মেরে ফেলতে পারত, তাদের সম্পত্তি লুট করে চলে যেত, এবং তাদেরকে শাস্তি দেওয়ার কেউ ছিল না। প্রতিটি মানুষই কিন্তু কোনো রকম শাস্তির ভয়ই পেত না। এবং এই যে সমাজের সবলদের হাত থেকে দুর্বলকে রক্ষা করার জন্য তখন হবস মনে করতেন যে সমাজে যদি এমন একটি শক্তি প্রতিষ্ঠিত হয়, সেই শক্তি যদি সমাজের প্রতিটি মানুষের জীবনকে রক্ষা করে, তাহলে সমাজে নিশ্চয়ই শান্তি প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ স্টেট অফ নেচারে প্রতিটি মানুষই কিন্তু হিংস্র থাকায় কেউ কারো সম্পত্তি যদি লুট করে আনন্দ পেয়ে থাকে, অপরপক্ষে সেই ব্যক্তির শাস্তি চাওয়ার কিন্তু কোনো ব্যবস্থা ছিল না। ফলে সবাই কিন্তু ক্রমাগতই তাদের জীবন নিয়ে আতঙ্কেই দিন কাটাত। যার ফলে মানুষ চায় যে তাদের এই অনিশ্চিত, এই অস্থিরতাপূর্ণ জীবনের অবসান ঘটুক, এবং তারা নিজেদের মধ্যে চুক্তি করে বলে যে আমরা সবাই এক হয়ে আমাদের যে দায়িত্ব আমরা এমন একজনের হাতে তুলে দেব যিনি আমাদের রক্ষা করবে, তিনি তাদের কি করবে, সুরক্ষা প্রদান করবে। এখানে হবস কিন্তু যেহেতু মোনার্কিকে বা রাজশাহী ব্যবস্থাকে সাপোর্ট করেছিলেন, তাই তিনি রাজার হাতে সমস্ত পাওয়ার দিতে চেয়েছেন। যার ফলে প্রতিটি মানুষ কিন্তু সেই রাজা যা বলবে, অর্থাৎ রাজার আদেশই কিন্তু তারা মান্য করবে। কোনো কিছু করার আগে তারা কিন্তু রাজার কাছ থেকে অনুমতি নিয়ে থাকবে, এবং মানুষের যে জীবনের সুরক্ষা, সেই জীবন সুরক্ষার দায়িত্ব পালন করবে রাজা। অর্থাৎ স্টেট অফ নেচারে যে পরিবেশ ছিল, যেখানে যে কেউ যখন তখন কারো সম্পত্তি লুট করে বা কারো জীবন হানি করত, সেক্ষেত্রে কিন্তু তারা এই যে সোশ্যাল কন্ট্রাক্ট করার ফলে সমস্ত ক্ষমতা যখন রাজার হাতে তুলে দেয়, তখন যদি কেউ কারোর সাথে অন্যায় করে, তাহলে সেই ব্যক্তি যদি রাজার কাছে তার যে ক্ষতিপূরণ বা তার সমস্যার কথা বলে, সেক্ষেত্রে রাজা কিন্তু সেই ব্যক্তিকে শাস্তি প্রদান করে থাকবে। এরপর আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো হবসের সভারেনিটি। এই সার্বভৌমিকতা বিষয়টি কিন্তু সোশ্যাল কন্ট্রাক্টের ফলস্বরূপই আমরা বলতে পারি। তবে তার আগে সার্বভৌমিকতা মানে কি সেটা আমরা বুঝে নিই। সার্বভৌমিকতা বা সার্বভৌম বলতে বোঝায় এমন এক ব্যক্তি বা এমন একটি অথরিটি যেখানে তার কিছু সুপ্রিম পাওয়ার থাকবে, এবং সে সেই সুপ্রিম পাওয়ার প্রয়োগ করে সে যে কোনো ল তৈরি করবে এবং সেই লগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারবে। অর্থাৎ হবস সোশ্যাল কন্ট্রাক্ট এর দ্বারা সমস্ত ক্ষমতা যখন রাজার হাতে দিয়ে দেয়, সেক্ষেত্রে রাজার কিন্তু পূর্ণ অধিকার আছে ল বানানো এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার। এক্ষেত্রে কেউ যদি সেই ল না মানে, তবে কিন্তু তাকে সেই রাজা শাস্তিও দিতে পারবে, কিন্তু বিনা কারণে রাজা কখনোই কারো জীবন নিতে পারবেন। অর্থাৎ তাহলে আমরা কি দেখলাম, যে হবস বলেছেন মানুষ যেহেতু শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনে কোনো এক ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে সমস্ত ক্ষমতা তুলে দেয়, সেক্ষেত্রে সার্বভৌম ক্ষমতার অধিকারী কিন্তু রাজার নির্দেশ হলো আইন। অর্থাৎ সেই আইন হবে চূড়ান্ত ও অভ্রান্ত। এবং আরেকটি কথা বলবো, সেটা হলো মানুষ যেহেতু নিজেদের মধ্যেই চুক্তি করে সেই সার্বভৌম ক্ষমতা রাজার হাতে তুলে দেয়, সেহেতু রাজা যদি চুক্তি ভঙ্গ করে, তবে রাজার বিরুদ্ধে কিন্তু কেউ ঘোষণা করতে পারবে না। হবসের সামাজিক চুক্তির কিন্তু অনেক সমালোচনা আমরা লক্ষ্য করে থাকি। তখন হবস সেই সব সমালোচনার বিরুদ্ধে তিনি যে উত্তর দেন তা হলো, হয় তোমরা কোনো এক সার্বভৌম বা রাষ্ট্রশক্তির কাছে নিজেকে সমর্পণ করো, বা সেই রাষ্ট্রশক্তি তোমাদের জীবনে শান্তি ও সুরক্ষা প্রদান করবে, নতুবা তোমাদের যদি সেটা পছন্দ না হয়, তাহলে তারা কি করবে, তারা সেই আবার প্রাকৃতিক অবস্থায় অর্থাৎ স্টেট অফ নেচারে ফিরে যাবে, যেখানে মানুষের স্বভাব হচ্ছে হিংস্র, এবং মানুষের অবাধ স্বাধীনতা থাকায়
সেখানে মানুষের জীবন ছিল হয়ে যাবে নৃসিংহ, ঘৃণ্য, পাশবিক, এবং সেখানে সবাই সবসময় তার জীবন সংশয় নিয়ে আতঙ্কেই তার জীবন যাপন করতে থাকবে। এক্ষেত্রে হবসও লিবার্টি বিষয়ের ওপর তার যে চিন্তাভাবনা ব্যক্ত করেছেন তা হলো, তিনি বলেছেন মানুষ তার যা ইচ্ছা তাই করতে পারবে শুধুমাত্র যেখানে সোভেরিয়েন কোনো ল তৈরি করেনি। অর্থাৎ তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে এমন এক সোভেরিয়ান ল, অর্থাৎ যেমন সোভেরিয়ান ল তৈরি করেছেন যে কাউকে মেরে ফেলতে পারবে না। অর্থাৎ সেক্ষেত্রে একটা ল বানানো আছে যে কেউ যদি কারো ইচ্ছে হলো কারো সম্পত্তি লুট করে তাকে মেরে ফেলা, তাহলে কিন্তু সে সেই কাজটি করতে পারবে না। তো যেসব ক্ষেত্রে মানুষ ইচ্ছে মতো নিজের স্বাধীনতা ভোগ করবে, যেমন বিভিন্ন বিষয় রয়েছে, যেমন কোনো ব্যক্তি কিন্তু তার নিজস্ব যে কোনো সম্পত্তি কেনাবেচা করতে পারে, নিজের পছন্দ মতো কোনো সম্পত্তি কেনাবেচা করতে পারবে, যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারবে, শিল্প স্থাপন করতে পারবে, এমনকি তাদের সন্তানদের নিজেদের ইচ্ছে মতো প্রতিপালনের ক্ষেত্রেও কিন্তু সোভারেন কোনো ল বানায়নি। তো এইসব দিকে মানুষ কিন্তু নিজের লিবার্টি বা নিজের পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারবে। নিজেদের ইচ্ছে মতো সম্পত্তি কেনাবেচা এবং নিজেদের ইচ্ছে মতো খেতে পারবে, পড়তে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু রাজা বা সোভেরিয়ান কোনো রকম বাধা দিতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে সোভেরিয়ানকে যে আনার মূল উদ্দেশ্য কী ছিল? সোভেরিয়ানকে আনার মূল উদ্দেশ্যই ছিল মানুষ যেন অতিরিক্ত স্বাধীনতা না পায়। তবে অতিরিক্ত স্বাধীনতা পেলেই মানুষ কী হয়ে যাবে? নৈরাজ্যের সৃষ্টি হবে, মানুষের যা ইচ্ছে তাই করবে। কিন্তু সোভেরিয়ানের আনার যে উদ্দেশ্য ছিল সেটা হলো মানুষ যাতে শান্তিতে বসবাস করে। কিন্তু সোভেরিয়ান বিনা কারণে কখনোই কারো জীবন নিতে পারবে না, কারণ তাদের যে চুক্তি, যে সোশ্যাল কন্ট্রাক্টের মূল উদ্দেশ্যই হলো তাদের জীবনকে রক্ষা করা, শান্তি ও সুরক্ষা প্রদান করা। কিন্তু সোভেরিয়ান যদি সেই কাজটি করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু তারা সেই সোভেরিয়ান অর্থাৎ রাজাকেও তারা মান্য করবে না। তারা আবার ফিরে যাবে সেই প্রাকৃতিক অবস্থায়, অর্থাৎ যেখানে মারামারি লুটোপুটি ক্রমাগতই চলতেই থাকবে এবং তাদের জীবন নিয়ে তাদের মধ্যে ভয়ভীতি ক্রমাগতই চলতে থাকবে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে এক্ষুনি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই পলিটিক্যাল সায়েন্সের আরও বিভিন্ন বিষয়ের ওপর আমরা ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হব। ধন্যবাদ।